হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আমি পুরীর সি বিচে ঘুরতে এসেছি। দেখো সামনে উট পেরিয়ে যাচ্ছে। আমি উটের ভিডিও দিয়েছি, যদি কেউ না দেখে থাকো তাহলে অতি অবশ্যই একবার দেখে নিও। চলো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। দেখো সামুদ্রিক কচ্ছপ। আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। আর তোমরা যদি কেউ দেখে থাকো অতি অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ফার্স্ট টাইম দেখলাম। ঢেউয়ের মধ্যে উঠে এসেছে, আর দেখো ও বারবার, ও আর যেতেই পারছে না, ওকে বারবার ঢেউটা ওপরে তুলে দিচ্ছে আবার নিচে নামিয়ে দিচ্ছে, কিন্তু ওকে নিয়ে যেতে পারছে না। আসলে কচ্ছপটার অনেক বয়সও হয়ে গেছে, ও নড়াচড়ার এমনি খুব একটা ক্ষমতা নেই। আমার তো একটা জিনিসই ভয় হচ্ছিল যে ওকে যাতে কেউ না ধরে না নেয়, ও যেন ঢেউতে জলের মধ্যে চলে যায়। দেখো বারবার আসছে, বারবার ওকে নিয়ে চলে যাচ্ছে, ও যেতে আর পারছে না। অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম এটা দেখার, যাতে ওকে নিয়ে চলে যায়, কারণ এইসব জিনিস তো আর দেখতে পাওয়া যায় না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে আছি।